grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like the Hello everyone, welcome back to our channel The Few Miles Away. Hope all of you are doing well. So thumbnail দেখে বুঝে গেছো তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি, কিন্তু এখানে একটা ছোট্ট টুইস্ট আছে। এই ব্লগটা কিন্তু ডিসেম্বরে শ্যুট করা, তো এসেই ভেবেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো, বাট ডিউ টু সাম রিজন তখন এডিট করতে পারিনি। যখন এডিট করতে বসে দেখি তখন কোনো ক্লিপই খুঁজে পাচ্ছি না, তো এতদিন তাই ব্লগটা আপলোড করা হয়নি। কাল সাডেনলি মেমরি একটা খুঁজতে গিয়ে এই মেমরিটা খুঁজে পাই, দেখছি এখানে প্রত্যেকটা ক্লিপস আছে ইন্ট্রোটা বাদে, তাই ইন্ট্রোটা আমি এখনই শেয়ার করছি তোমাদের সাথে। তো এখন মার্চ, আমার এখানে তো ভীষণ গরম পড়ে গিয়েছে, তো এখানে গরমে বসে বসে শীতের আমেজ নিতে নিতে ব্লগটা দেখো, আর তোমাদের কেমন লাগছে আমাদেরকে জানাও। আর হ্যাঁ, ব্লগটা শুরু হওয়ার আগে আমাদেরকে সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে লিখে জানাও তোমাদের কেমন লাগছে। চলো ডিসেম্বরটা একটু ফিরে যাওয়া যাক। শীতকাল পড়েছে, শীতকাল পড়লে লং ড্রাইভে যেতে ইচ্ছা করে। আমরা বেশিরভাগ টাইম কোলাঘাটের দিকে যাই, কিন্তু আজকে একটু অন্যদিকে আমরা যাচ্ছি, ব্যান্ডেল চার্চ। আমরা এখন এসেছি ইমামবাড়ায়। তো হুগলি ইমামবাড়া, এটি তৈরি হওয়া স্টার্ট হয়েছিল 1841-এ আর শেষ হয়েছে 1861-এ। এটা তৈরি করেছিল মুহাম্মদ মহসিন। এর যে আর্কিটেকচারটা পুরোটাই কিন্তু ইসলামিক আর্কিটেকচার। এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা গঙ্গার পাড়ের দিকে। এখানে একটি জেটি ঘাটও রয়েছে। আর এটাই হচ্ছে সেই সান ক্লক, যেখানে সানের শ্যাডো দেখে টাইম ডিসাইড করা হয়। আর এখান থেকে দেখা যায় জুবলি ব্রিজ, যেটা নৈহাটি আর ব্যান্ডেল স্টেশনকে কানেক্ট করেছে। এখন এসেছিলাম ইমামবাড়ায়, পুরো ইমামবাড়াটা ঘুরে দেখলাম, বাট এখানে আমরা বেশি কথা বলতে পারছি না, এখানে কি লোকজন কেন জানি না আমাকে এরকম ঘুরে ঘুরে দেখছে, মানে হচ্ছে কোনো আজীব কাজ করছি। তো তোমার চলো ইমামবাড়া ঘুরে এখন আমরা যাব হচ্ছে ব্যান্ডেল চার্চ। ইমামবাড়া ঘোরা কমপ্লিট। কেমন লাগলো? ওর খুব বেকার লেগেছে অ্যাকচুয়ালি, ও কিছু ঘোরেনি, ও গঙ্গার ধারে গিয়ে দাঁড়িয়েছিল। তো আমি একটুখানি ঘুরে দেখলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেন কি ভিতরে একটুও কথা বলা যায় না, আর লোকজন
সেই তার টাকা দিতে হবে। তার আমি এখন একদম ভিডিও করিনি ভিতরটা। তো যাই হোক, এটা কমপ্লিট হয়ে গেল ঘোরা। এখানে কেন ভেতরে ভিডিও করতে দেয় না? দেবে না। তো যাই হোক, এখানে আমাদের এন্ট্রি 4 জনের। আর কিছু টাকা লেগেছে না? আর কিছু লাগেনি। আলু কাবলি পেয়েছি, এটা টাকা লেগেছে নিজের পকোড়া পেয়েছি। ব্যান্ডেল চার্চটা দেখি একটু ফাঁকা হয়েছে কিনা। আসার সময় দেখবো ব্যান্ডেল চার্চটা বেশ ভালোই ছিল। এটা একটা নতুন মন্দির, রাস্তা দেখা যাচ্ছে আমাদের সামনে থেকে ঘর, আরো সামনে। হ্যাঁ, কিন্তু গাড়িটা চালাচ্ছি এরকম আরে করতে করতে। আচ্ছা, তো এটা হচ্ছে আমার নতুন করে নতুন অপশন। এখানে একেবারে দুটো ক্যামেরা দিয়ে শুট করা যায়, বেশ মজা লাগছে। এটা দেখে নিয়ে তো চলো ব্যান্ডেল চার্চে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I beat my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings. But success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself down, myself down. Run away, I don't have to plan it. I can go, change my fate, you won't understand it. All alone, that's okay, people I can't stand them. They don't want me to change, keep me where I'm standing. And I don't wanna be where I am, and I want something more, take a chance. It could be possibly my last dance, my last dance. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself down, myself down. এখন বাজে 4:45, তো গির্জা 4:45টায় বন্ধ হয়ে যায়। আর গির্জা ঘুরতে হলে তোমাদেরকে কোনো এন্ট্রি ফিস দিতে হবে না। তো যারা আসছো তাদের এইটা ঘোরার জন্য কোনো টাকা লাগবে না, বাট যদি নিজের বাইকে বা স্কুটিতে আসো তাহলে 20 টাকা করে পার্কিংয়ে লাগবে। ইমামবাড়ায় 10 টাকা করে, আর এন্ট্রি ফিস 10 টাকা। তো অ্যাভারেজ দুটো ঘুরতেই 20 টাকা লাগবে যদি নিজের গাড়িতে আসো, মানে বাইকে আসো। তো গির্জা ঘোরা কমপ্লিট। এখন পেয়েছে প্রচণ্ড খিদে, তো এইদিকে দেখি কোথায় খাবার পাওয়া যায় একটু। আর এইখানে যারা ঘুরতে আসবে, এই দুটো জায়গা ছাড়াও আশেপাশে 2-1টা মন্দির আছে। যারা চাও তারা মন্দিরগুলোতে ঘুরতে পারো। আমরা যাবো না, টাইমও নেই বেশি। দেখলাম আমরা জলশ্রী বাইরে দাঁড়িয়েছিলাম। তো জলশ্রীতে যেতে হলে তোমাদের জেটিঘাটের উপর দিয়েই যেতে হবে। ওখান থেকে তোমাদের কুপন পারচেস করতে হবে 50 রুপিস করে। তো সেটা তোমাদের যতগুলো কুপন হবে সেই অ্যামাউন্টটা তোমাদের ফুড অ্যামাউন্ট থেকে ডিডাক্ট হয়ে যাবে। তো যাই হোক, জলশ্রীতে গেলাম। জলশ্রীতে 2 রকমের বসার জায়গা আছে, একটা ইনসাইড একটা আউটসাইড। আউটসাইডটা ওপেন এয়ারে, আর ইনসাইডটা তো এসি দিয়ে কভার আপ করা। তো তোমরা 2 জায়গাতেই বসতে পারো। ফুড রেট খুব একটা কম নয়, মোটামুটি দাম আছে আমার মনে হলো। আর কোয়ালিটি আর কোয়ান্টিটি নিয়ে কিছু বলতে পারবো না, বিকজ আমরা কোনো ফুড পাইনি। আমরা 45 to 50 মিনিটস ওয়েট করার পরেও কেউ এসে আমাদেরকে অ্যাটেন্ড করেনি। ইভেন যখন বেরোচ্ছি তখন একজন বলছে যে 8 to 10-15 মিনিট ওয়েট করুন, আপনাদের অর্ডারটা নেওয়া হবে। তো আমার মনে হয় না 1 ঘন্টা বসে থেকে কোনো বিশাল বড় রেস্টুরেন্টও অর্ডার নেওয়া হয়। তো একটা রেস্টুরেন্ট মানুষ যখন চালাবে, মনে করে অ্যাটলিস্ট ম্যানেজমেন্ট, টাইমিং এগুলো দেখা উচিত অ্যাম্বিয়েন্সের সাথে সাথে। তো মানুষ তো একটা শুধু অ্যাম্বিয়েন্স দেখবে বলে একটা রেস্টুরেন্টে যায় না, তো তাদেরকে অ্যাটেন্ড করা উচিত। তোমাদের কাছে যদি আউট অফ স্টকও থাকে তাও তোমাদেরকে জানানো উচিত, অ্যাটেন্ড করে বলা
বলা উচিত। তো এটা আমার একটু ভালো লাগেনি। তো যাই হোক, এটা ছাড়া পুরো ট্রিপটা খুব ভালো লেগেছে। অনেক দিন বাদে অন্যরকম একটু ঘুরতে গেলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আরেকটা জিনিস যেটা খুব ভালো লেগেছে, ফেরার টাইমে অনেক দিন বাদে আমরা জেটি করে এসেছি, কেন কি এখন আর এরম কোথাও যাওয়া হয় না যেখানে আমরা জেটি চড়তে পারবো। আমার ওপারের লাইটগুলো ছিল, তারপর আস্তে আস্তে অন্ধকারের মধ্যে দিন নদীর মধ্যে দিয়ে জেটিটা আসছিলো, ভীষণ ভালো লাগছিলো। সেটা তোমরা দেখো, এখন দেখতে পাবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো তোমাদের পুরো ঘোরাটা কীরকম লাগলো আমাদের কমেন্টে জানাও, ভালো লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো। সো খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা জায়গায়। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। টিল দেন, টাটা।